হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা সাব উফার যে কোনো হোম থিয়েটারে হামিং যদি হয়, সব কিছু কিন্তু ঠিক আছে, বোর্ডও ঠিক আছে, আইসিও ঠিক আছে, তাও কিন্তু গ্রাউন্ডের সমস্যার জন্য হামিং হচ্ছে। সেক্ষেত্রে আমরা কি করব, তো আজকে সেই ভিডিওটা বানাবো যে আমরা কিভাবে এই হামিংটাকে কাটাতে পারি। যে 90%-এর বেশি আপনার হামিং চলে যাবে, নাও থাকতে পারে, হামিং নাও থাকতে পারে, ঠিক আছে, সেটা কানেকশানের উপরে নির্ভর করছে। তো ফার্স্টে আমি আপনাদের এক এক করে পয়েন্টগুলো বলবো। তো এখানে আমাদের মানে প্রায় কিন্তু এই সমস্যাটা থাকে, যে এই হামিং সমস্যা। 1 বাই 1 ট্রাই করবেন, মানে একটার পর একটা আপনারা ট্রাই করবেন, ঠিক আছে। যেভাবে বলছি সেইভাবে আপনারা একটার পর একটা ট্রাই করবেন। ফার্স্ট যেটা আপনাদের বলবো সেটা হচ্ছে এই যে এখানে যে ট্রান্সফার কানেক্টর আছে, 3 পিনের ট্রান্সফার কানেক্টর, এই 3 পিনের যে ট্রান্সফার কানেক্টর আমরা কি করছি, এখানে 12 0 12 কানেক্ট করছি, 12 0 12, ঠিক আছে। এই যে জিরোটা হচ্ছে গ্রাউন্ড। আমরা যে এই যে ট্রান্সফর্মারগুলো ইউজ করি, এখানে দেখুন দুটো তার থাকে। তো দুটো তার থাকার জন্য আমরা পাওয়ার সাপ্লাই, বোর্ডের যে পাওয়ার সাপ্লাই সেটা কিন্তু 2 পিন ইউজ করে থাকি, এরকম 2 পিন ইউজ করে থাকি, ঠিক আছে। 2 পিন ইউজ করি। তো আমরা এখানে কি করব, 3 পিনের কানেক্টর ইউজ করব, 3 পিনের কানেক্টর, মানে আর একটা মাঝখানে থাকে, আপনারা জানেন 3 পিনের কানেক্টর বা 3 পিনের টপ, এই যে এরকম 3 পিনের টপ ইউজ করব। তাতে আমার মাঝখানেরটা কিন্তু গ্রাউন্ড থাকবে। আমাকে জানতে হবে যে আমার যে পাওয়ার সাপ্লাই লাইনটা আছে, মানে কারেন্ট যে বোর্ড আছে, সেই বোর্ডে যেন গ্রাউন্ডটা ঠিকঠাক থাকে, মানে জমিন থেকে বা মাটি থেকে যাতে গ্রাউন্ডটা ঠিকভাবে করা থাকে। তো আমরা এখানে 3টে তারের যে কর্ডগুলো পাওয়া যায় সেইগুলো আমরা ইউজ করব, তাতে আমরা গ্রাউন্ডটাও পেয়ে যাব, গ্রাউন্ডটা এর ভেতরে চলে আসবে। সেই গ্রাউন্ডটা কি করব, এই যে জিরো আছে, এই জিরোর সাথে কানেক্ট করে দেবো, এই জিরোর সাথে কানেক্ট করে দেবো। তাতেই দেখবেন আপনার অনেক হামিং কমে যাবে। আর গ্রাউন্ডটা আপনি মাল্টিমিটার দিয়ে মেপে নিতে পারেন যে গ্রাউন্ডটা ঠিক আছে নাকি। আর গ্রাউন্ড যদি না ঠিক থাকে, আপনার বাড়ির যে লাইন আছে সেই বাড়ির লাইনে গ্রাউন্ডটা ঠিক করুন, বোর্ডে গ্রাউন্ডের লাইনটা ঠিক করে নিন, তাহলে কিন্তু এই সমস্যাটা মিটে যাবে। এই জিরোটা যখনই কানেক্ট করে দেবো গ্রাউন্ডটা, আপনার এই বোর্ডের নানা রকম হামিং এটা ওটা সেটা সবই চলে যাবে। এবার 2 নাম্বার কি করবেন, ফার্স্টের এই কানেকশানটা করলেন, করার পর দেখছেন যে আপনার হামিং কাটছে না, আপনি গ্রাউন্ডটা কিন্তু আগে টেস্ট করে নেবেন ঠিকঠাক আছে কি না, নাহলে কিন্তু হবে না। হামিং পুরোপুরি যাচ্ছে না, তাও সামান্য কিছু আছে বা অতিরিক্ত কিছু বা মিডিয়াম কিছু আছে। সেক্ষেত্রে আমরা কি করব, যে কোনো অডিও যে ইনপুট, যে কোনো হোম থিয়েটারে অডিও ইনপুট আছে, এই যে এখানে 5টা পিন, এখানে 3টে পিন, ঠিক আছে। তো এই অডিও যে ইনপুট আছে, ইনপুটের 3টে এরকম পিন থাকে, তার ভেতরে একটা পিন থাকে গ্রাউন্ড, আর দুটো হচ্ছে, একটা হচ্ছে রাইট, একটা হচ্ছে লেফট। তবে এর ক্ষেত্রে কিন্তু আলাদা, এই 5টা কানেক্টারওয়ালা এখানে কিন্তু ভেতরে গ্রাউন্ড দেওয়া থাকে না, সেটার ভিডিও আছে, আপনারা গিয়ে দেখে নেবেন, ভিডিও দেওয়া আছে। তো সেক্ষেত্রেও বলে দিচ্ছি, এখানে লেফট রাইট চ্যানেলটা পেয়ে যাবেন, লেফট রাইট দুটো চ্যানেল করা আছে, দুটো লেফট দুটো রাইট, যে কোনো একটা নিলেই হবে, যেটাতে ইনপুট দেবেন সেটা নিলেই হবে। বোর্ডে বা ভলিউমেও করতে পারেন, এরকম ভলিউম যে ডুয়েল চ্যানেল আছে সেখানেও করতে পারেন। ডুয়েল চ্যানেল হলে কোথায় করবেন বলে দিচ্ছি, এই রাইট আর গ্রাউন্ডের থেকে একটা করে 104 পিএফ কানেক্ট করে দেবেন এইভাবে। একটু বড় করে দেখাই, 104 জে, এটা হচ্ছে গ্রাউন্ড, এটা হচ্ছে রাইট, এটা হচ্ছে লেফট। এইভাবে দুটো পিএফ কানেক্ট করে দেবেন, তাহলে দেখবেন আপনার
আরও হামিং পুরো ফ্রি হয়ে গেছে। আচ্ছা, ডুয়েল চ্যানেল পটে কি করবেন, এটা হচ্ছে ডুয়েল চ্যানেল পট। ডুয়েল চ্যানেল পটের একদিকে গ্রাউন্ড, পুরোটা গ্রাউন্ড থাকে, ঠিক আছে, পুরোটা গ্রাউন্ড থাকে। সেই গ্রাউন্ড থেকে, এই গ্রাউন্ড থেকে ধরুন, এই গ্রাউন্ড থেকে মাঝখানের পিনে একটা পিএফ 104 পিএফ কানেক্ট করবেন, আর এখানে নিচেরটাতেও ওই গ্রাউন্ড থেকে মাঝখানে পিনে 104 পিএফ কানেক্ট করবেন। মানে এই দুটো যে চ্যানেল আছে, দুটো চ্যানেলে কানেক্ট করবেন। আর এখানে যদি আপনার সিঙ্গেল চ্যানেল থাকে, সিঙ্গেল চ্যানেলে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা কানেক্ট করে দেবেন, ঠিক আছে। আউটপুট যে হচ্ছে, অডিওটা আউটপুট হয়ে অ্যাম্পলিফায়ারে যাচ্ছে, সেই মাঝখানের পিনটা থেকে গ্রাউন্ডে। তো এক্ষেত্রে দেখবেন আপনার অনেকটাই হামিং কমে গেছে, অনেক হামিং কমে গেছে। 3 নম্বর পয়েন্ট, এটা করলেন, করার পরে তারপরে কি করবেন, এই যে বডি, এই যে পোটেনশিওমিটারগুলো থাকে, ভলিউম থাকে, বাস থাকে, ট্রিবল থাকে, এর এই যে বডিগুলো থেকে, এই বডিগুলো থেকে তার কানেক্ট করে, প্রতিটা যতগুলো এই পোটেনশিওমিটার থাকবে সবগুলোতে এই বডি থেকে একটা করে তার কানেক্ট করে একটা গ্রাউন্ড করে দেবেন। গ্রাউন্ড বলতে এই যে কোনো ইয়েতে গ্রাউন্ডের সাথে কানেক্ট করে দেবেন, এই গ্রাউন্ডের সাথে হোক বা এই গ্রাউন্ডের সাথে হোক, যে কোনো জায়গায় গ্রাউন্ড করবে। তাহলে কিন্তু অনেক আপনার হামিং কমে যাবে, থাকবে না। আর একটা পয়েন্ট আছে, এই 4টে পয়েন্ট করলে মোটামুটি আপনি পুরো হামিং ফ্রি পেয়ে যাবেন, কোনো হামিংই থাকবে না। 4টে পয়েন্ট, সেটা হচ্ছে, যদি সাব উফারটা একটুখানি ভলিউম দিলে করে একটা আওয়াজ হয়, করে আওয়াজ হয়, তো সেই সাব উফার থেকে যদি এরকম আওয়াজ থাকে, এটা ছোট যদি থাকে পাবেন না। এরকম ছোট ছোট স্পিকার, মানে 4 ইঞ্চ 5 ইঞ্চ যদি সাব উফার থাকে তাহলে সেরকম একটা পাবেন না। 8 ইঞ্চ যদি লাগান তাহলে বুঝতে পারবেন সামান্য আওয়াজ হচ্ছে। আর ওটা যখন ক্যাবিনেটে থাকবে, ঘরের ফ্যান অফ থাকবে, তখন কিন্তু ভালো মতনই শোনা যায়। তো সেক্ষেত্রে কি করবেন, এই যে ভলিউম কন্ট্রোল থাকে, বাসের যে ভলিউম কন্ট্রোল থাকে, এই যে সেটা এরকম একটা কানেক্টর দিয়ে লাগানো থাকে, এরকম কানেক্টর দিয়ে এই যে এরকম লাগানো থাকে, এই যে এরকম বাসের থাকে। তো এই ভলিউম কন্ট্রোলের কি করব, এই যে ভলিউম কন্ট্রোল, এই ভলিউম কন্ট্রোলে কি করব না, গ্রাউন্ড থেকে, ঠিক আছে, একদিকে গ্রাউন্ড থাকবে, একদিকে ইনপুট থাকবে। এটা হচ্ছে এই মাঝখানেরটা হচ্ছে এই মাঝখান, এটা অ্যাম্পলিফায়ারে অডিওতে চলে যাচ্ছে আউটপুট হয়ে। আমরা কি করব, এই দুটো প্রান্তে, ঠিক আছে, একদিকে গ্রাউন্ড থাকবে, যেদিকে কম হয়েছে সেদিকে গ্রাউন্ড থাকবে, একদিকে গ্রাউন্ড থাকবে, একদিকে অডিও ইন থাকবে। এখানে এই পোটেনশিওমিটার এইদিকে একটা অডিও ইন থাকবে, এদিকে গ্রাউন্ড থাকলো, আর মাঝখান থেকে আউটপুট হয়ে অ্যাম্পলিফায়ারে চলে গেল। এবার কম বেশি করতে পারবো এটা ভলিউমটা। তো এই দুটো পিনে, মানে এই দুটো পিনে একটা পিএফ কানেক্ট করব, নন পোলার ক্যাপাসিটার। সেটা হচ্ছে, মানটা বলে দিচ্ছি, 2.2 এমএফডি, 2.2 মাইক্রোফ্যারাড। এটা 250 ভোল্ট বা তার উপরে, বা 100 ভোল্ট থেকে 250 ভোল্ট 300 ভোল্ট লাগাতে পারেন। এটা কিন্তু নন পোলার লাগাতে হবে, 2.2 এমএফডি নন পোলার একটা এখানে ক্যাপাসিটার লাগাতে হবে। তাহলে দেখবেন আপনার সাব উফারও যে আছে সেও কিন্তু হামিং করা পুরো বন্ধ করে দেবে। যদি মনে হয় যে একটাতে হচ্ছে না, আপনি আর একটা প্যারালালে আবার একটা কানেক্ট করে দিন, একটাতে না হলে আর একটা প্যারালালে কানেক্ট করে দিন। সেক্ষেত্রে আপনার হামিং অনেক, মানে থাকবেই না। হ্যাঁ, একটুখানি কিন্তু সাউন্ডের, মানে ভলিউমের গেনের একটু ডিফারেন্স হবে, এইটা আর এইটা দুটো কিন্তু গেনের ডিফারেন্স হবে, কিন্তু সেটা খুবই নগণ্য। তার জন্য এরকম হামিং আওয়াজ নিয়ে আমার দরকার নেই, সেক্ষেত্রে আমার না হলেও কিন্তু হবে। তো আপনারা কিন্তু এই জিনিসগুলো একবার ট্রাই করে দেখতে পারেন। আপনার কিন্তু হোম থিয়েটার বা আপনার সার্কিট, যে আপনারা নতুন যে সার্কিট বানাচ্ছেন 20-30 আইসি দিয়ে বা অন্যান্য,
সেক্ষেত্রে কোনো নয়েজ থাকবে না। এই ফার্স্টের যে অপশানটা আছে না, এই ফার্স্টের অপশানেই আপনার 95%ই চলে যাবে এই ফার্স্টের অপশানে। বাকি যে 10% বা 15% বা 10% বা 5% যেটা থাকবে, এই দুটো অপশানে আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো ঠিক আছে, আজকে আপাতত এইটুকু। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার যদি কোনো কিছু ভুল থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টস করে জানান, কারণ একটা মানুষের পক্ষে সব কিছু জানা সম্ভব না। ঠিক আছে, যতটুকু জানি আপনাদের দেখাই। আর আপনাদের ভালো লাগলে কমেন্টস করেন, আমাদেরও কিন্তু খুব ভালো লাগে। তার কারণ নানা রকম কমেন্টস থাকে, এগুলো খুব ভালো লাগে। আপনাদের এক একটা কমেন্টস কিন্তু আমাদের এই ভিডিও বানানোর মানে উৎসাহকে আরও বাড়িয়ে দেয়। তো আজকে আপাতত এইটুকু, দেখা হবে পরে কোনো এক ভিডিওতে।